আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আজকে রমজানের ইফতারে স্পেশাল এগ ভেজিটেবল নুডলস নিয়ে চলে আসলাম। যেহেতু এগ এবং বিভিন্ন ধরনের ভেজিটেবল দিয়ে এটি তৈরি, তাই রমজান মাসে সারাদিন রোজা রাখার পরে যে এনার্জি এবং পুষ্টির অভাব হয় সেটি খুব সহজে এটি পূরণ করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এটি তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ ফুলকপি, হাফ কাপ ব্রোকলি, হাফ কাপ গাজর, হাফ কাপ পেঁয়াজকলি, হাফ কাপ মটরশুঁটি এবং 1/4 কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম। আপনারা চাইলে হলুদ বা লাল ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন বা অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন, বাঁধাকপি বা যেটা পছন্দ করেন। তো এগুলোকে এক পাশে রেখে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নুডলসটাকে রান্না করে নিব। তো এখানে নুডলস রান্না করার জন্য এখানে 1 চা চামচ লবণ দিয়েছি এবং 1 চা চামচ সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেলটা দিলে নুডলসটা কিন্তু একসাথে লেগে যাবে না বা স্টিকি ভাব হবে না, এটা ঝরঝরে থাকবে। এখন এ পর্যায়ে আমরা যে স্টিক নুডলস নিয়ে নিয়েছি সেটা দিয়ে নিচ্ছি এখানে। আমরা 1 প্যাকেটের একটু বেশি দিয়েছি। তো দিয়ে এটিকে সিদ্ধ করে নিয়েছি। 70 বা 80% এর মতো সিদ্ধ করেছি। নিয়ে এখন একটি স্ট্রেইনারে নামিয়ে নিয়েছি। নিয়ে এখানে ঠান্ডা পানি ঠিক ভিডিওতে যেমন দেখছেন ওভাবে দিয়েছি, যাতে আর গরমে এটি সম্পূর্ণরূপে সিদ্ধ না হয়ে যায়। আর এটি যাতে ঝরঝরে থাকে এবং একটির সাথে আরেকটা লেগে না যায় এবং অতিরিক্ত সিদ্ধ না হয়ে যায়, এজন্য পানিটা দিয়ে একপাশে রেখে দিয়েছি পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। এখন চুলার উপরে একটি পাত্র নিয়ে 1/4 কাপ তেল নিয়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। নিয়ে এগুলাকে নেড়েচেড়ে হালকা নরম করে নেব। তো এখন পেঁয়াজটা নরম হয়ে আসলে এ পর্যায়ে যে সবজিগুলো আমরা নিয়েছিলাম সবগুলি সবজি এখানে দিয়ে নিচ্ছি। আর যেহেতু আমাদের মটরশুঁটিটা আগে সিদ্ধ করা না, সেজন্য আমরা মটরশুঁটিটাকেও একসাথে দিয়ে নিচ্ছি সবগুলো সবজির সাথে। ৩-৪টি কাঁচামরিচ ছোটো কুচি করে নিয়ে এর সাথে দিয়ে নিচ্ছি ঝালের জন্য। এখন সবগুলাকে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব বা মশলার সাথে কিছুক্ষণ জ্বালিয়ে নিব। এখন সবজির জন্য স্বাদমতো লবণ দিয়ে নিচ্ছি। তো লবণটা দেওয়ার পরে এটিকে নেড়েচেড়ে চুলায় মিডিয়াম আঁচে রান্না করতেছি। আর আপনারা অবশ্যই যেহেতু নুডলসগুলি যখন রেস্টুরেন্টে খেয়ে থাকেন তখন কিন্তু সম্পূর্ণ সিদ্ধ খান না। তো ঠিক যে পরিমাণ সিদ্ধ খেতে চান সেই পরিমাণ সিদ্ধ করে নিতে হবে। এখন সবজিগুলাকে একপাশে সরিয়ে 2টা ডিম এখানে নিয়ে নিয়েছি। ডিমের ক্রাম্বস তৈরি করে নিব। আপনারা চাইলে আলাদা একটি পাত্রে ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। এখন এর উপরে ডিমের জন্য লবণ ছড়িয়ে নিচ্ছি হালকা। লবণটাকে দিয়ে একটি চামচ বা কিছু দিয়ে এটিকে একটু পরপর নেড়ে নিতে হবে। যদি না নেড়ে নেন তাহলে কিন্তু ডিমটা আস্ত থেকে যাবে। তো এভাবে নেড়ে-চেড়ে এর ক্রাম্বস তৈরি হয়ে গেলে সবজির সাথে মিক্স করে নিব। তো আস্তে, আস্তে আমাদের ডিমটা কিন্তু শক্ত হয়ে আসছে এবং এটি কিন্তু ক্রাম্বস তৈরি হয়ে যাওয়ার পরে আমরা বাকি সবজির সাথে একসাথে মিক্স করে নেড়ে-চেড়ে নিচ্ছি আরও ২-৩ মিনিট। তো সবগুলিকে ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে এখন পানি ঝরানোর জন্য যে নুডলসটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম 70-80%, সেই নুডলসটাকে দিয়ে নিচ্ছি। নিয়ে সবগুলির সাথে ভালোভাবে মিক্স করে যে প্যাকেটের সাথে মশলা থাকে সেই মশলাটা দিয়ে নিয়েছি। নিয়ে মশলাটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। সবগুলিকে খুব ভালোভাবে নুডলসের সাথে নেওয়ার পরে 1 টেবিল স্পুন সয়া সস, 1 টেবিল স্পুন টমেটো সস দিয়ে নিচ্ছি, যাতে এর স্বাদটা আরও বেড়ে যায়। আপনারা অবশ্যই আপনাদের নুডলস এবং সবজির পরিমাণ অনুযায়ী সয়া সস এবং টমেটো সসটাকে দিয়ে নেবেন। তো এখন সবগুলাকে ভালোভাবে নেড়েচেড়ে নুডলসের সাথে মিক্স করে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোয়ে রেখে দিয়েছি এ পর্যায়ে। দেওয়ার পরে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে আর পরিবেশনের জন্য এটিকে নামিয়ে নিচ্ছি। তো অবশ্যই এই রেসিপিটি ফলো করে রমজান মাসে আপনাদের পুষ্টির যে অভাব সেটি খুব সহজেই দূর করতে পারেন। আর এটি অবশ্যই বাসায় ফলো করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আল্লাহ হাফেজ।